আসসালামু আলাইকুম আমার ছোট ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দিয়েছি। তো প্লিজ আমার এই ইউটিউব চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন প্লিজ। আমার ছোট ভাই ও বোনেরা, প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সবাই আমার এই চ্যানেলটাকে একটু সাপোর্ট দিবেন। আপনারা যদি একটু সাপোর্ট না দেন তাহলে আমরা বড় হতে পারবো না। প্লিজ দয়া করে আমাদের এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবা প্লিজ। থ্যাংক ইউ। আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ আপনাদের সবাইকে। আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহর কাছে এটাই দোয়া করি। প্লিজ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আপনারা সবাই। ধন্যবাদ।